শিখলে কাজ, অর্থ আসবে 12 মাস। টাকা থাকলে পকেটে, নেতৃত্ব আসে রকেটে। সেটা যে কোনো বিষয়, বা আপনি যদি মিডল ক্লাস হয়ে থাকেন তবে কিন্তু আপনার পকেটে যদি পর্যাপ্ত অর্থ থাকে, আপনার চাহিদা অবশ্যই সম্পূর্ণ হয়। স্বদেশ বিদেশ কাছে দূরে, গ্রামগঞ্জের মাঠে ঘাটে যারা এখন এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনি ভালো আছেন। কাজ যদি আপনি শিখেন তবে কিন্তু আপনার 12 মাসে অর্থ উপার্জন করতে পারবেন। এই কাজ শেখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাকে অনেক মানুষই বলে যে ভাই, আমি তো ওই কোম্পানিতে জয়েন করতে চাচ্ছি, তা কেমন স্যালারি দিবে। আচ্ছা, আমি যখন জিজ্ঞেস করি যে ভাই আপনার অভিজ্ঞতা কি আছে, বলে আমার অভিজ্ঞতা, আমি 2018 সালে, 20 সালে বা 16 সালে আমি অনার্স শেষ করছি, বিকম শেষ করছি, মাস্টার শেষ করছি, কিন্তু আমার কোনো প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নাই। আপনার যখন অভিজ্ঞতাই নাই তখন আপনি বেতনের কথা জিজ্ঞেস করেন কেন, সেটাই হচ্ছে আমার বিষয়। বাংলাদেশে প্রচুর মেধাবী শিক্ষিত রয়েছে, শুধুমাত্র সুযোগের অপেক্ষায়। আপনাকে কিছু কিছু কোম্পানি হয়তো একটা সুযোগ তৈরি করে দেয় আপনার মেধা অভিজ্ঞতাগুলো বাস্তবায়ন করার জন্য। সেক্ষেত্রে আপনি আটকে যান শুধুমাত্র স্যালারিতে। স্যালারির দিকে কখনো তাকাবেন না। আপনি যে সুযোগটা আপনার আসছে, আপনি সেই সুযোগটা লুফে নিন। লুফে আপনি আপনার অভিজ্ঞতা অর্জন করুন। অভিজ্ঞতা অর্জন করেই আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। আর এই অভিজ্ঞতা যদি না হয়, শুধুমাত্র আপনি কোথাও এডুকেশন সার্টিফিকেট দিয়ে আপনি কোথাও চাকরি পাবেন না। এজন্য আপনার এডুকেশন কোয়ালিফিকেশন যতই হাই র্যাঙ্কে থাকুক না কেন, আপনাকে যে কোনো একটা প্রতিষ্ঠানে জব করতে হবে, তারপরে কিন্তু আপনি আপনার মেধাগুলো কাজে লাগাতে পারবেন। তো আশা করছি বিষয়টা বুঝছেন। টাকা যদি না থাকে, আসলে আমাদের কপালটাই হয়ে যায় ফাঁকা। আর এই ফাঁকা থেকে যায় না কোনো কিছুই আঁকা। আর এই না আঁকতে পারলে আমাদের জীবনটা হয়ে যায় দুর্বিষহ, তছনছ। যে যেখান থেকে দেখছেন সবাইকে আবারও পঞ্চম রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আর একটা কথা বলতে আপনাদের ভুলে গেছি, সেটা হচ্ছে আমার পেছনেই দেখতে পাচ্ছেন কলা গাছ। এই কলা গাছের পাতা বা থোড় আমাদের বাংলাদেশে কিন্তু মূল্যহীন, কিন্তু এটা জার্মানি বা ইউরোপের বিভিন্ন দেশে আছে। এটা কিন্তু 500 গ্রাম বা হাফ পাউন্ড পাওয়া যায় 500 টাকায়। তাই আজ আপনি যেখানে অবহেলিত আছেন, সেখান থেকে যদি বেরোতে না পারেন, তবে কিন্তু আপনি সারা জীবনই অবহেলিত থেকে যাবেন। তাই নিজের দাঁত থাকতে, সম্মান সময় থাকতে নিজেকে নিজেই পরিচয় করিয়ে দিন বিশ্বের সাথে। এগিয়ে যান আপনি এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।